লাস্টে ওইটাই খাবো। চামচগুলো কই? এই আমাদের রাঁধুনি রান্না করছে। কি হচ্ছে? ম্যাগি? টিফিন টাইম। কি হচ্ছে এটা? রান্না হচ্ছে? কি জানি কি করছো তোমরা? ওই ওই বাইক নিয়ে রাইড করে এসে ছোটবেলা আমরা রান্নাবাড়ি খেলতাম না, সেই রান্নাবাড়ি এখানে খেলতে এসেছি কলকাতাতে, ঠিক আছে? আচ্ছা, সয়াবিন, কিন্তু এখানে ব্যবসাতে তো মেরে দেবে। সয়াবিন, হ্যাঁ, এখানে ব্যাসে এরপরেই মরে যাবে। সয়াবিন এরপরে হোটেল যদি তুই এই নম্বরে বুক করিস তো এখানে হোটেল দেবে না, বলে না ভাই হোটেল তাই হোক না। গোবিন্দভোগ চাল, মুগ ডাল। আর